আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না দেখাবো। শাপলাটা বলতে সাদা শাপলা যেটা আছে, এটার ডাঁটাটা, সাদা শাপলার ডাঁটাটা আগে খোসা ছাড়াইয়ে নিতে হবে। পাতলা খোসা আছে, এটা ছাড়াই নেওয়ার পরে ছোট ছোট টুকরো করে কাটতে হবে। আর এটা রান্না করতে লাগবে পেঁয়াজ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ, হলুদ আর লবণ, আর কিছু না। আর চিংড়া মাছ লাগবে। এখন এই যে আমি নিয়েছি এখানে মরিচ, পেঁয়াজ আর রসুন কুচি। আর চিংড়ি মাছটাকে হলুদ লবণ মেখে কড়াইতে তেল দিয়ে ভেজে নিয়ে তারপর পেঁয়াজ, রসুন আর মরিচ দিয়ে আবার একটু নাড়াচাড়া করছি। খুবই সহজ রান্নাটা, অনেক দ্রুত হয় আর খেতেও ভালো লাগে। এই শাপলার ডাঁটা দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে রান্নাটা, এটা আর কি ভাজি। এটা একটু ভাজা ভাজা হয়ে ঘ্রাণ বের হবে চিংড়ি মাছের সুন্দর। তখন তখন এখানে ওই কাটা শাপলার ডাঁটাগুলো দিয়ে দিতে হবে। এগুলো 1 ইঞ্চি মতো ছোট ছোট করে কেটে নিছি। রান্না করতে আমি পানি ব্যবহার করব না, নাড়তে নাড়তেই রান্না কিন্তু হয়ে যাবে। খুবই সহজ এবং অল্প সময়ে। আর এই রান্নাটা, এই ভাজিটা বেশিক্ষণ করলে ভালো লাগে না খেতে। তো এই যে আমি এখন দিয়ে দিলাম শাপলা ফুলের যে ডাঁটাগুলো কাটছিলাম, এগুলো দিয়ে দিলাম এটার ভিতরে। লবণ হলুদ এখন দেব না, একটু পরে দেব, কারণ এটা অল্প হয়ে যাবে। এখন যদি বেশি লবণ দেই তো পরবর্তীতে লবণ বেশি হয়ে যাবে, এই জন্য এখন লবণ দেব না, একটু পরে দেব। আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে থাকবে, গাঢ় সবুজ রং ধারণ করবে। শাপলা ভাজির ক্ষেত্রে এটা বেশিক্ষণ ধরে ভাজা যাবে না, অর্থাৎ একদম নরম করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা খুব অল্প সময়েই রান্না করতে হয়। এখন আমি হলুদ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। একটু কমে আসলে তারপরে লবণ দেবো, কারণ আমার আইডিয়ার জন্য। লবণটা স্বাদ মতো, আপনি নিজেই বুঝে দেখবেন। এখন আমি অল্প লবণ দিলাম, কারণ ভাজিটা আরও কমে আসবে, তখন আবার একটু লবণ দেবো। এখন আমি নাড়ছি, নাড়তে নাড়তেই আসলে সিদ্ধটা হয়ে যাবে। এই যে কালারটা চেঞ্জ হয়ে আসছে, যেগুলো একটু খয়েরি রঙের, এগুলো খয়েরি রং থাকবে না। অনেকটা কমে গেছে, অনেকটা কম হয়ে গেছে এখন। প্রথমে তো অনেক ছিল। এই শাপলার ডাঁটা কিন্তু ইলিশ মাছ দিয়ে অনেক ভালো লাগে, অনেক স্বাদ লাগে। এই রেসিপিটা আমি একটা সময় দেব, যে ইলিশ মাছ দিয়ে কেমনভাবে রান্না করতে হয়। এটা হয়তো অনেকেই খেয়ে থাকবে, কারণ খেয়েছেও অনেক, তবে অনেকে কিন্তু জানে না এটা কিভাবে রান্না করতে হয়। তবে
শাপলার এই ডাটাগুলো পাওয়াটা একটু দুষ্কর, সব জায়গায় পাওয়া যায় না, এটা রেয়ার অনেক। এই যে আমার ভাজিটা কিন্তু কমে আসছে। দেখেন ভেতরে কোনো পানি নাই, আমি পানি দিইনি কোনো, শুধু এভাবে নাড়তে নাড়তে আর এটার ভেতরে যে পানিটা থাকে এতেই এটা রান্না হয়ে যায়, আলাদাভাবে কোনো পানি দেওয়ার প্রয়োজনই পড়ে না। দেখেন কালারটা কেমন, আমি একটা চেক করে দেখবো যে এটা সিদ্ধ হয়েছে নাকি। খুব বেশি সিদ্ধ হতে হবে এমন না, মানে একটু খেতে হালকা কচকচ করলেই কিন্তু স্বাদটা ভালো থাকে। আর একদম নরম হয়ে গেলে শাপলা ভালো লাগবে না, একটা টক টক ভাব লাগবে। আমি আরেকটু লবণ দিচ্ছি। আমার কিন্তু রান্না প্রায় শেষ, আর কিছুক্ষণের মধ্যেই আমি নামাবো। আমি আজকে রান্নাটা একদম প্রস্তুতি ছাড়া ভিডিও করব, এটা কোনো প্রস্তুতি ছাড়াই আর কি রান্নাটা করে ফেলছি। কারণ আসলে এখানে শাপলা সবসময় পাওয়াও যায় না, যে এই রেসিপিটা আমি দেখাবো মনে হয় না, তো আজকে ছিল এবং তাড়াহুড়া করে রান্নাও করলাম, সেই সাথে ভিডিওটাও করে রাখলাম। এ দেখি হয়ে আসছে, কিন্তু এরকম হবে। হয়ে আসছে, অল্প হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেবো। এই যে বাটিতে রান্নাটা এমন হবে, এটা খেতে অনেক মজা লাগবে। ঠিক আছে, ধন্যবাদ।